বহুল প্রতীক্ষার পরে অবশেষে আমি আর আমার ছোট ভাই দুজন যাচ্ছি পিসি বিল্ড করার জন্য। আমাদের শেষ ডেস্কটপ পিসি ছিল আজ থেকে 20 বছর আগে, 2000 সালে। তখন অবশ্যই এত কিছু বুঝতাম না। এবার নিজেরা চেষ্টা করব যে একটা পিসি বিল্ড করার। দেখা যাক কীরকম কী করা যায়, কতর মধ্যে কী করা যায়। আমাদের মূল টার্গেট ছিল AMD Ryzen 3, কিন্তু মার্কেটে গিয়ে দেখলাম সেটা মার্কেট আউট এবং কবে আসবে সেটা নিশ্চিত নয়। তারপরও আমাদের ইচ্ছা ছিল যে একটা নিয়ে নিব, তাই শেষমেশ আমাদেরকে Ryzen 5 চুজ করতে হলো। এবং Ryzen 5 এর জন্য আমরা মাদারবোর্ডটাও আগে যেটা আমাদের টার্গেট ছিল যে A320, ওটা আমরা টার্গেট করেছিলাম, কিন্তু তারপরে যে আমাদেরকে B450 নিতে হলো। তবে আমাদের র্যাম যেটা আমরা টার্গেট করেছিলাম সেটাই পেয়েছি। তবে আমাদের 3200 বাস টার্গেট ছিল না, একটু কম চাচ্ছিলাম, কিন্তু এটাও মার্কেট আউট, কিছু করার নেই। আর বাকি সব কিছু আমাদের আসলে মন মতো হয়েছে, যেরকম চেয়েছিলাম সেরকমই হচ্ছিল। আর আমাদের মূল টার্গেট ছিল যাতে আমরা যতটুকু সম্ভব কম খরচে একটু বেশি পারফরমেন্স পাই এরকম একটা সিপিইউ। সেজন্য আমরা ইন্টেলের দিকে যেতে পারছিলাম না, কারণ দেখলাম যে ইন্টেলের প্রসেসর প্রাইস বেশি এবং সেটার সাথে অ্যাডজাস্টেবল মাদারবোর্ডগুলির প্রাইসও বেশি, এবং তারপরে গ্রাফিক্স কার্ডের জন্য আবার খরচ করতে হচ্ছে। মানে আলটিমেটলি এই সব কিছু মিলিয়ে আসলে ইন্টেলের প্রসেসর দিয়ে গেলে আমাদের একটু বেশি খরচ হয়ে যাচ্ছিলো। তাই আমরা ভাবছিলাম যে আমাদের একটা কম প্রাইসের মধ্যে একটা ওয়ার্ক স্টেশন টাইপের একটা পিসি আমরা কীরকম করতে পারি, এবং সেজন্য অ্যাকচুয়ালি আমরা AMD Ryzen এর দিকে আমরা মুভ করলাম। এবং যেহেতু AMD Ryzen 3 পেলাম না, তাই AMD Ryzen 5 এর দিকে যেতে হলো। তবে AMD Ryzen 3 থাকলে অবশ্যই আমরা AMD Ryzen 3 এর দিকেই যেতাম। কম্পোনেন্ট সবকিছু দোকান থেকে অলরেডি সেট করে আনা, এখন জাস্ট খালি আমরা কেবলগুলো কানেক্ট করবো। আসুন শুরু করা যাক।
আমাদের কেবল মোটামুটি এখন সেট করা শেষ, এখন জাস্ট খালি এই পিসিটা রান করা বাকি। ওকে, শুরু করা যাক। That's all.